কলেজ ক্যাম্পাসের ভেতরে বসন্তের নরম হাওয়া বইছিল। চারদিকের গাছে গাছে কচি পাতার সবুজ, পাখির ডাক আর ছেলেমেয়েদের আড্ডা, সব মিলিয়ে এক অন্যরকম আবেশ। সেই ভিড়ের মাঝেই নদী হালকা শাড়ি পরে বসেছিল, হাতে বই। দূর থেকে হেঁটে আসছিল সাগর, চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা। সাগর পাশে এসে দাঁড়াতেই নদী নিচু স্বরে বলল, তুমি এভাবে হঠাৎ এলে কেন? সাগর হেসে উঠল, ধীরে নদীর হাতটা ধরে বলল, তোমার হাত না ধরলে আমার দিনটাই অসম্পূর্ণ মনে হয়। নদী লজ্জায় চোখ নামিয়ে ফেলল। চারপাশে অনেকে ছিল, কিন্তু তাদের মনে হচ্ছিল যেন পুরো পৃথিবীটা এখন শুধু তাদের দুজনের জন্য। সাগর হাত থেকে বইটা সরিয়ে রেখে ধীরে নদীকে নিজের বুকে টেনে নিল। নদী একটু আঁতকে উঠে বলল, সাগর, সবাই দেখছে। সাগর ফিসফিস করে বলল, আমার কিছু যায় আসে না, আমি শুধু তোমাকে মিস করি প্রতিটা মুহূর্তে। নদী তখনও সাগরের বুকে লুকিয়েছিল। হালকা বাতাসে নদীর চুল উড়ে এসে সাগরের মুখে লেগে যাচ্ছিল। সাগর এক হাতে সেই চুল সরিয়ে দিয়ে নদীর কপালে আলতো একটা চুমু দিল। নদী চোখ তুলে তাকালো, মুখে লাজুক হাসি। তুমি না একেবারেই বদলাবে না। সাগর মুচকি হেসে নদীর ঠোঁটের খুব কাছে ঝুঁকে এলো। নদী ধরপড় করতে লাগলো, কিন্তু চোখ বন্ধ করে দিল। মুহূর্তেই সাগর তার ঠোঁটে মিষ্টি একটা চুমু এঁকে দিল। চারপাশের কোলাহল মিলিয়ে গেল, শুধু তাদের নিঃশ্বাস আর হৃৎস্পন্দনের শব্দ ভেসে উঠল। কিছুক্ষণ পর নদী সাগরের কাঁধে মাথা রেখে বলল, তুমি পাশে না থাকলে আমি অসম্পূর্ণ মনে করি। সাগর আরও শক্ত করে নদীকে জড়িয়ে ধরল। তুমি আমার সব কিছু নদী। তাদের ভালোবাসা ছিল ঠিক ঢেউয়ের মতো, যতই দূরে যাক আবার ফিরে এসে একে অপরের বুকে ভেঙে পড়ত। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবে।